হ্যালো বন্ধুরা, সবাইকে ভেরি গুড মর্নিং। আমি নন্দ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল ব্যাকবেঞ্চার পেটস ব্লগ। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছো এবং ফাটাফাটি আছো। তো বন্ধুরা, আমার যে কনুরের বাচ্চাগুলো ছিল তোমার, সেই বাচ্চাগুলো ফাইনালি বড় হয়ে গেছে। ওরা এখন ওদের বাক্স ছেড়ে বেরোবে। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর তারা বড় হয়েছে, কালার একদম পারফেক্টলি চলে এসছে ওদের বাবা মার মতন। এবার এই বাচ্চাগুলো মোটামুটি 3-4 মাস বাড়িতে থাকবে, তারপর এরা মেল ফিমেল কনফার্ম করে তারপর এদেরকে আমি সেপারেট খাঁচাই দেবো। বাচ্চাগুলোর কালার কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে প্রত্যেকটা বাচ্চার কালার তাদের বাবা মার মতন হয়েছে, প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি খুব ভালো হয়েছে। ঠিক আছে, এই বাচ্চাগুলো একটু বড় হতে দেরি লাগবে, এগুলো এখনও মোটামুটি 15-20 দিন লাগবে। ঠিক আছে, আর আরও অনেক মজার ভিডিও আসবে। তো চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে পাশে থাকবে আর ভিডিওগুলো দেখতে থাকো।